শুকদেব বলে রাজা তুমি পুণ্যবান, কহিব পূর্বের কথা করয় অবধান। বিষ্ণুর ঘরণী হল অভিমন্য যায়া, যেহেতু ক্লীবত্ব হল শুনো মন দিয়া। পূর্বে অভিমন্যু ছিল ব্রাহ্মণ নন্দন, বিষ্ণুকান্তা হবে যায়া চিন্তা অনুক্ষণ। করিলা উৎকট তপ কি কহিব কথা, অগ্নিতে থুইল বিপ্র আপনার মাথা। শীতকালে করে তপ হিম সরোবরে, গ্রীষ্মকালে অগ্নি জালি ঘেরে কলে বরে। সীতা শীত দুই পক্ষ একে অতুলন, তপন কিরণ কিবা হিম বরিশন। ক্ষুধা তৃষ্ণা তেজিলেন আলস্য শয়ন, শরীরের বাহুবদ্ধ করিলা ব্রাহ্মণ। শিশুকালা বোধি তপ আরম্ভ করিল, সহস্র বৎসর হেন মতে নিবর্তিল। অন্তকাল প্রাপ্ত আসি হইল ব্রাহ্মণ, রহিতে না পারিয়া ইল নারায়ণ। বিষ্ণু বলে বড় মাগো বিপ্র মহাশয়, চক্ষু মেলি দেখে তবে বিপ্রের তনয়। অষ্টাঙ্গে প্রণতি হয়ে পড়ে দ্বিজ সুত, স্তব করে নারায়ণে জুড়ি দুই হাত। ত্রিসন্ধ্যা ত্রিকাল তুমি ত্রিভুবনপতি, সৃষ্টি স্থিতি প্রলয়াদি চরাচর গতি। ভক্তনিধি নাম তব ভকত বৎসল, অমৃত করহ ভক্তে নাসি হলাহল। প্রয়াস করিয়া মনে সেবি চিরদিন, অস্থি চর্ম সার দেহ বাক্য অতি ক্ষীণ। তপস্যা হইল পূর্ণ এবে মাগি বর, কহিব দূরতি বাক্য শ্রবণে দুষ্কর। ভক্তাধীন বলি তোমা ঘোষে এ সংসার, শুনো শুনো নরহরি বুঝিব এবার। যদি বর দিবে মোরে কৃপাবান হইয়া, বর দেহ তব প্রিয়া হোক মর যায়া। হাসিয়া বলেন প্রভু এ বর দুষ্কর, ইহা ছাড়ি দ্বিজ বর মাগো অন্য বর। দ্বিজ বলে অন্য বরে নাহি প্রয়োজন, এত শুনি অন্তর্ধান হইলা নারায়ণ। তবে কাল প্রাপ্তে দ্বিজ পতন হইল, পুন বিপ্র কুলে জন্মি তপ আরম্ভিল। জন্মিয়ায় অবধি তপ করেন কাননে, এই মতো সপ্ত জন্ম দ্বিজের নন্দনে। ভক্তাধীন ভগবান এড়াতে নারিল, মৌন হয়ে হরি দ্বিজ অগ্রে দণ্ডাইল। তপস্যা হইল পূর্ণ লহ দ্বিজ বর, বিপ্র বলে লক্ষ্মী মোরে দেহ গদাধর। তপস্যা করি যে আমি শুনো চক্রপাণি, হইবে বনিতা মোর তোমার ঘরণী। প্রভু কহে যাহ বিপ্র দিনু ওই বর, ব্রজপুরে গোপকুলে জন্মিবে সত্তর। আমি হব অবতারু আমি হব অবতার, হেতু ব্রজলীলা ভানুপুত্রী তব যায়া হইবে কমলা। কিন্তু তব সহনাহি হবে সংঘটন, বর দিয়া গেলা হরি বৈকুণ্ঠ ভুবন। লক্ষ্মীনারায়ণ তথা বসি একাশনে, বিপ্র বিবরণ যত কহিলা নির্জনে। বড় ভক্ত বিপ্র মোর তপস্যা করিল, তোমাকে বাঞ্ছিয়া পত্নী বর মাগি নিল। এত শুনি লক্ষ্মীনারায়ণে কিছু কয়, কি কারণে হেন বর দিলে মহাশয়। তোমাগত প্রাণ নাহি জানি তোমা বিনা, কি বা কোন অপরাধী হইনু চরণে।
কোন দোষে প্রভু মোরে করহ বর্জন, তব দাসী পরজায়া হবে কি কারণ? এত বলি লক্ষ্মী দেবী করেন রোদন, ধরার অঞ্চলে প্রভু মুছানো বদন, প্রিয় বাক্যে প্রেয়সীরে তো সে পুণ্ডরীক, আলিঙ্গন দিয়া লীলা কহেন যতেক, শুনো প্রাণ প্রিয়ে তব ছাড়া নাহি আমি, বৃষভানু কন্যা হয়ে জনমিবে তুমি, অভিমুন্য বনিতা হইবে বৃন্দাবনে, গুপ্তেতে বিহার যে হইবে মোর শনে, ভকত বৎসল আমি ভক্ত আজ্ঞাকারী, ভকতে যা বলে তাহা লঙ্ঘিবারে নারী, ভক্তের কামনা পূর্ণ করি অনুক্ষণ, ভক্তনিধি নাম মোর জানো সে কারণ, হেলায় শ্রদ্ধায় যদি লয় মোর নাম, অনায়াসে পূর্ণ করি তার মনস্কাম, এত শুনি লক্ষ্মী দেবী বলেন তখন, তব মন বুঝিতে না পারি নারায়ণ, ভালো ঠাকুর আলি তব বিনোদ বিহারী, অধীন হইয়া কেহা রায় নিজ নারী, ভক্তনিধি কৃপাময় করুণা সাগর, কহ কহ কি রূপেতে ভক্তে কৃপা কর, ভগবান বলে প্রিয়ে কর অবধান, ভক্তের সাধন আমি কহিত অবস্থান, মৃত্তিকা সংযোগে ধান্য পড়িলে ভূধরে, যেদিকে পড়ুক তার নাহিক বিচারে, সিধা কি অসিধা বীজ পড়ে উবু হয়ে, অব্যর্থ অঙ্কুর হয় নাহিক সংশয়ে, সেই মতো ভক্ত যদি হয় হীন জ্ঞান, মূর্খ মূঢ় হয় কিবা সপচ সমান, সর্বধর্মহীন যদি দৃঢ় করে মন, জ্ঞানে বা অজ্ঞানে যদি ডাকে নারায়ণ, সূচি কি অসুচি যদি মন এক হয়, অবশ্য তাহার মুক্তি নাহিক সংশয়, ভক্তি করি যদি মোরে দেয় বিষদান, বিষ নহে সেই মোর সুধার সমান, হেন জন ভক্ত যদি মোরে আজ্ঞা করে, প্রাণ যদি চাহে আমি প্রাণ দিব তারে, ভক্তিতে করিল বশ দ্বিজের কুমার, সপ্ত জন্ম তপস্যা করিলায় অনিবার, সে কারণে হেন বর দিলাম তাহারে, শুনি সুবোধনী পূর্ণ কহে জোড় করে, ধন্য ধন্য তুমি প্রভু ধন্য ভক্তগণ, বুঝিলাম সর্বশ্রেষ্ঠ ভক্ত তব ধন, ভক্ত বাঞ্ছা পুরাইলে দিলে তারে বর, আমি সাপ দিব এবে শুন গদাধর, তোমার চরণ বিনে অন্য নাহি জানে, তব বাক্য হেতু হব তাহার রমণী, তার সহ কবু মোর না হবে দর্শন, ক্লীব হয়ে জনমিবে সেই তো ব্রাহ্মণ, বরিব তাহারে আমি এই মাত্র সার, বৃন্দাবনে তব শনে বিপিনে বিহার, লক্ষ্মী সাপে অভিমন্য ক্লীবত্ব পাইল, শুনি নারায়ণ বড় সন্তুষ্ট হইল, কহিলাম অভিমন্যের পূর্বের কাহিনী, তপস্যার বলে লক্ষ্মী তাহার ঘরণী, অচ্যুত অনন্ত কথা বুঝিবারে নারী, কার সাধ্য এই সব বর্ণিবারে পারি, অনেক যতনে বর্ণিলেন মুনি ব্যাস, কিঞ্চিত কিঞ্চিত আমি কহি ইতিহাস, সুধা ভাণ্ড সময়েই শ্রীকৃষ্ণ চরিত, শুকদেব মুখাশ্রিত প্রিয় বিরত।